এখন আপনাকে নাসার দ্বারা রেকর্ড করা স্পেসের এমন ভয়ানক কিছু আওয়াজ শোনাবো যা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে দেবে। আওয়াজগুলো মন দিয়ে শুনবেন। ভালো করে শোনার জন্য কানে হেডফোন লাগিয়ে নেবেন। প্রথম আওয়াজটা ব্ল্যাক হোলের। ডিপ স্পেসের আওয়াজ। এটা সাউদার্ন রিং নেবুলার আওয়াজ। এটা যখন দুটো ব্ল্যাক হোল একসঙ্গে মার্জ হয় তখন এরকম আওয়াজ হয়। এটা হেলিক্স নেবুলার আওয়াজ, যা শুনে আপনাদের ভয় লাগবে।